Good afternoon. Today we will start the extension of what we have covered previous lecture, that was Galois field, right? And today we will continue our session with the extension of Galois field, that is the BCH code. Right, and the total concept of BCH code, a total concept of Galois field will be applied in BCH code. Okay, so before that, I will just go through some revision that what we have done in Galois field. So in the Galois field, what we have covered till now, we have covered the most important part, that is to find the roots of the equations in Galois field, and how you can calculate the degree of the polynomial, and how we will use the concept of polynomial algebra for finding any roots of in case of your BCH code, right, in case of your Galois field. And what is the need of the roots of the equations and how it can be implemented? What is the applications? How it can be implemented in BCH code? That is our objective of today's lecture, right? Okay. So beside that, we have also came to know that how an element can be developed, and based on that element alpha, how the further many elements can be developed, and that are nothing but the primitive field element. I already came to the point in my previous lecture, right? So what is the primitive field element? Primitive field element is nothing but the extension of the field, and based on a single element, how we can extend the field with so many elements, and among them, which will be the root of the equations. That is the objective. That was in a previous lecture, right? And we have already came to know the to find the root of the higher degree equations. If the degree of the equations is 5, 6, 7, 8 and many more, it can be easily find out with the concept of Galois field, right? So it's a very new and innovative concept that we have already learned in our information and coding theory. And but in our syllabus, I am again repeating that there is only second, third, fourth and fifth degree equations. So beside that, you can easily upgrade yourself by finding the roots of the equations of the higher degree polynomial. But in our syllabus, we are constrained up to third, fourth and fifth degree polynomial. So in this context, I would like to say that we have already evaluated x cube plus x plus 1, x to the power 4 plus x plus 1 to find the roots, but we have not evaluated till now x to the power 5 plus x square plus 1. This is the equations of GF2 to the power 5, and this is a very important part that will play an important role in BCH code, but that will be evaluated later, and it will be your assignment in your next class. Okay, so before beside that, we have already came to know that not only the real field, because we have also nurtured the complex field also, right? Base field and extension field I have already covered in a previous class. So how do you calculate the complex conjugate roots? Okay, so what is the process? What is the process means? Please take if I give the equations, give the questions in such a way that what will be the conjugate roots of alpha square? So what will be your process? I am again revising you that beta equal to alpha square, then beta 4, then beta to the power 8. So taking the successive square values and check until and unless the same value will be written back. So if we have started for finding the complex conjugate root of alpha square, then by ending the process, then the alpha square will come. So there is some certain logic, there is some certain mathematics behind each and every portion of Galois field, and that we have already covered, right? So primitive field element, complex conjugate root, and based on that root, we have came to know the concept of minimal polynomial, right? So minimal polynomial, how it can be defined? It can be defined as mix equal to x of alpha to the power I. ঠিক আছে, তাহলে সেটা দিয়ে আমরা মিনিমাল পলিনোমিয়াল ফর্ম করতে শিখেছি। এবং আরেকটা জিনিস এখানে আমি একটু জাস্ট এই কনসেপ্টে বলে দিই, বিকজ এটা আমার লাগবে, যে মিনিমাম পলিনোমিয়াল অফ দ্য ফিল্ড এলিমেন্ট GF2 টু দি পাওয়ার 3 এন্ড GF2 টু দি পাওয়ার 4, দ্যাট উই হ্যাভ অলরেডি কভার্ড ইন আমার প্রিভিয়াস ক্লাস। দিস ইজ দ্য
ক্লাস নোট অফ প্রিভিয়াস ক্লাস, রাইট? সো একটা ফিল এলিমেন্ট দিয়ে তার কমপ্লেক্স কনজুগেটিউড বার করে কিভাবে আমরা মিনিমাল পলিনোমিয়াল বার করতে শিখে গেছি, এবং প্রত্যেকটা রুটেরই কিন্তু যে কোনো একটা যদি আমরা ধরি, আলফা স্কোয়ার যদি ধরি, তার কমপ্লেক্স কনজুগেটিউড কি কি হবে? আলফা আলফা টু দি পাওয়ার 4 হবে। যদি আলফা টু দি পাওয়ার 4 ধরি, তার কমপ্লেক্স কনজুগেটিউড কি কি হবে? আলফা এন্ড আলফা স্কোয়ার হবে। তার মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এম ওয়ান এক্স ইকুয়াল টু এম টু এক্স ইকুয়াল টু এম ফোর এক্স ইকুয়াল টু এক্স কিউব প্লাস এক্স প্লাস ওয়ান। তুমি যাই নাও না কেন, তোমার কমন পলিনোমিয়াল হচ্ছে এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান। এই যে কমন, এই আই এম ইউজিং দিস টার্ম কমন, এই কমন টার্মটা আমরা খুব ইলাবরেটলি আমরা স্টাডি করব ইন কেস অফ বিসিএইচ কোড, অ্যান্ড দ্যাট উইল প্লে আ ভেরি ইম্পর্ট্যান্ট রোল ফর ফাইন্ডিং দ্য জেনারেটর পলিনোমিয়াল অফ বিসিএইচ কোড, ঠিক আছে? এবং হেয়ার ইচ অ্যান্ড এভরি টার্ম ইজ রিলেটেড টু ইয়ার পাস্ট টার্ম, সো ইউ হ্যাভ টু নো ভেরি ওয়েল হোয়াট ইউ হ্যাভ লার্ন প্রিভিয়াসলি অ্যান্ড হোয়াট ইউ উইল ইট উইল রিলেট তো টু ইয়োর প্রেজেন্ট প্রেজেন্ট নলেজ, ঠিক আছে? যেটা প্রিভিয়াসলি আমরা পড়েছি, হাউ উই ক্যান রিলেট উইথ মাই প্রেজেন্ট ওয়ান, সো দিস ইজ আ ভেরি গুড থিং অফ ইনফরমেশন অ্যান্ড কোডিং থিওরি। সো দিস পোর্শন উইল বি আ ভেরি ইম্পর্ট্যান্ট পোর্শন, অ্যান্ড দ্যাট উইল উইল ইউজ ইন আওয়ার বিসিএইচ কোড। সো আপ টু দিস উই হ্যাভ কভার দ্য টোটাল new mathematics, that is Galois field, right? And today I have also shared one problem set to you, and that will cover the almost all the mathematics related problems of your Galois field. I think it will help you to clear your knowledge in a very good way, right? So now today I will continue with my next session, that is next module, a new module that is BCH code, and totally it's related to the Galois field, because without Galois field we can't develop BCH code, because we will use the concept of root, finding the roots of the equation that I have already told in the BCH code. Okay, so before going that, what do you mean by BCH code? BCH code er mane ki, right? So B for a very interesting name is Bose Chaudhuri, and this is the name, I think it will be a problem for you all. So it's a pronunciation like hawk game, ঠিক আছে? হক গেম, সো বোস চৌধুরী অ্যান্ড হক গেম কোড, সো ইটস আ ফরেন সাইন্টিস্ট অ্যান্ড দিস টু আর বেঙ্গলি সাইন্টিস্ট, সো অ্যাকর্ডিং টু দ্য সাইন্টিস্ট নেম দ্য নেম ইজ বিসিএইচ কোড, অ্যান্ড বিসিএইচ কোড ইজ টোটালি বেসড অন গ্যালোয়িস ফিল্ড, দ্য টোটাল প্রপার্টি অফ দ্য গ্যালোয়িস ফিল্ড দ্যাট উই হ্যাভ অলরেডি কভার্ড, ওকে? আচ্ছা, তাহলে আমরা ইউ দি আই থিঙ্ক ক্লিয়ার, নো ডাউট অ্যান্ড নো কোয়েশনস। নাও কাম টু মাই নেক্সট পার্ট, please go through the some part that we have already covered, so that's why I am just to just revision kore now. In the cyclic code we saw that the code words have their generator polynomial as a factor, right? Eta mane ki as a factor mante ki je kono code word er jonno je kono code word polynomial er khetre gx has played a very important role. হাউ? বিকজ জিএক্স দিয়ে আমরা ডিভাইড করেছি, আমরা সেখান থেকে রিমাইন্ডার পেয়েছি, সেই রিমাইন্ডার থেকে আমরা যেভাবে সিস্টেমেটিক সাইক্লিক কোড ক্যালকুলেট করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ইট উইল প্লে আ ভেরি ইম্পর্ট্যান্ট রোল ইন সিনড্রোম ক্যালকুলেশন ইন ডিকোডিং পোর্শন, ওকে? সো দিস লাইন ইজ ভেরি ইম্পর্ট্যান্ট দ্যাট দ্য কোড ওয়ার্ডস হ্যাভ দ্য জেনারেটর পলিনোমিয়াল অ্যাজ এ ফ্যাক্টর, অ্যান্ড দ্য রুটস অফ দ্য কোড ওয়ার্ড পলিনোমিয়াল ইজ অলসো দ্য রুটস অফ দ্য কোড ওয়ার্ড অলসো, রাইট? তাহলে যেহেতু কোড ওয়ার্ড জেনারেটর পলিনোমিয়াল এর সাথে ইজ ভেরি টাচড, ইজ ভেরি রিলেটেড, সো দ্য রুটস অফ দ্য কোড ওয়ার্ড জেনারেটর পলিনোমিয়াল ইজ অলসো দ্য রুটস অফ দ্য কোড ওয়ার্ড পলিনোমিয়াল অলসো, রাইট? ওকে, সো হেয়ার উই উইল ফার্স্ট কনসিডার সাইক্লিক কোড, বিকজ এগেন আই এম সেইং দ্যাট বিসিএইচ কোড ইজ অলসো দ্য সাব পার্ট অফ সাইক্লিক কোড, বাট উইথ আ গ্রেটার অ্যান্ড নিউ ম্যাথামেটিক্যাল স্ট্রাকচার, অ্যান্ড দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ইজ হোয়াট, দ্যাট ইজ দ্য মাল্টিপল এরর কারেক্টিং কোড, ইটস আ ক্যাপাবিলিটি অফ মাল্টিপল এরর কারেক্টিং, হুজ হ্যাজ দিস ক্যাপাবিলিটি, দিস বিসিএইচ কোড, অ্যান্ড ইট ডাজ নট হ্যাভ ইন সাইক্লিক কোড, সো দিস ইজ আ আপগ্রেডেশন, রাইট? ওকে, বাট যেহেতু আমরা সাইক্লিক কোড থেকে ঘুরে ফিরে সেই পলিনোমিয়াল অ্যালজেব্রা এবং সেখান থেকে ফাইন্ডিং রুটস দিয়ে আমরা ঢুকছি, তো উই ক্যান সে দ্যাট দ্য বিসিএইচ কোড ইজ অলসো দ্য সাবসেট অফ সাইক্লিক কোড, রাইট? ওকে, ইন টার্মস অফ রুটস ইন অ্যান এক্সটেনশন ফিল্ড, এক্সটেনশন ফিল্ড মিন্স গ্যালোয়িস ফিল্ড, দেন উই সি দ্যাট বাই ইউজিং আ ওয়েল ডিফাইন্ড সেট অফ রুটস উই ক্যান কনস্ট্রাক্ট বিসিএইচ কোড, যেটা আমরা আজকে শিখব। BCH codes are the subset of cyclic code, and it's a powerful multiple error correcting code with well understood mathematical properties. It's a very important part. ঠিক আছে, যে আমরা কি করে ম্যাথমেটিক্যাল প্রপার্টি আমরা ইউজ করব সেই গ্যালোয়িস ফিল্ডের কনসেপ্ট কাজ লাগিয়ে, দ্যাট ইজ আ ভেরি ইম্পর্টেন্ট অবজেক্টিভ, রাইট? ওকে, তাহলে এবার আমরা টোটালটাই BCH কোডের মধ্যে আমরা ঢুকব, ওকে? জাস্ট BCH কোডে ঢোকার আগে আমি জাস্ট কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে মনে করে দিতে চাই।
we will go through the encoding and decoding portion, right? So jokhon amra encoding portion korbo tale amake jodi ekta code bar generate korte hoy, which will play the important role over there, that is GX, generator polynomial. It's already known to you, you have already done in linear block code, in cyclic code also, right? Okay, so GX is playing a very important role in each and every code, and based on that we will consider that what will be my length of the code word, what will be the message length, everything, right? Okay, so in message code, ঠিক আছে, এই বিসেজ করে যাওয়ার আগে আমাদের খুব ভালো করে জানতে হবে দ্যাট হোয়াট ইজ জেনারেটর পলিনোমিয়াল অ্যান্ড হাউ ইট ক্যান বি ডিফাইন্ড অর হাউ ইট ক্যান বি ডেভেলপড, রাইট? বিকজ বিসেজ করে কিন্তু আমরা মেনলি কার কনসেপ্ট আমরা ইউজ করছি, উই আর ইউজিং দ্য কনসেপ্ট অফ গ্যালোয়িস ফিল্ড। যেই গ্যালোয়িস ফিল্ডে আমরা অলরেডি বিভিন্ন ধরনের লজিক আমরা শিখে গেছি, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট লজিক হচ্ছে রুট অফ দ্য ইকুয়েশন অ্যান্ড আ নিউ এলিমেন্ট দ্যাট ইজ আলফা, উইচ বিলংস টু এনি বাইনারি ফিল্ড, রাইট? তাহলে সেই সেই কনসেপ্ট ইউজ করে হাউ উই ক্যান ক্যালকুলেট দ্য জেনারেটর পলিনোমিয়াল, দ্যাট ইজ আ মেইন অবজেক্টিভ, রাইট? ওকে, সো বিফোর দ্যাট আই ক্যান সে আ ভেরি ইম্পর্টেন্ট সেন্টেন্স রিগার্ডিং দ্যাট, যেটা আমি আমি তোমাদের সুবিধার জন্য এখানে লিখেছি। এটা হচ্ছে জাস্ট অ্যাকর্ডিং টু মাই পয়েন্ট অফ ভিউ দ্যাট এনি জেনারেটর পলিনোমিয়াল ক্যান বি স্পেসিফাইড বাই দ্য চুজেন সেট অফ এলিমেন্টস, রাইট? বিকজ দেখো, জেনারেটর পলিনোমিয়াল থেকেই কিন্তু আমরা মোটামুটি একটা কোড বা জেনারেট করতে গেলে কী কী লাগে সেটা আমরা বুঝে যাই। ওকে, সো উই ক্যান সে দ্যাট দ্য জেনারেটর পলিনোমিয়াল ক্যান বি সেট অফ সাম এলিমেন্টস, রাইট? সো হাউ ইট ক্যান বি অ্যাপ্লিকেবল ইন বিসিএইচ কোড, এবার আমরা জাস্ট হালকা করে বিসিএইচ কোডে আমরা ঢুকবো। বিসিএইচ কোডে দেখো, অলরেডি আমরা যেটা শিখে এসেছি, আমরা দুটো ধরনের পলিনোমিয়াল অলরেডি আমরা পড়েছি এবং তার রুট অফ দ্য ইকুয়েশনসও আমরা বার করতে শিখে গেছি, যেটা আমাদের সিলেবাসে রয়েছে। আমি এগেন আই এম সেইং দ্যাট উই হ্যাভ থার্ড অর্ডার, ফোর্থ অর্ডার অ্যান্ড ফিফথ অর্ডার, ঠিক আছে? তাহলে উই হ্যাভ অলরেডি ডান দিস টু পলিনোমিয়ালস, একটা হচ্ছে এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, একটা হচ্ছে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান, রাইট? বাট আই থিঙ্ক দিস পার্ট ইজ আ ভেরি কমন টু ইউ, রাইট? বিকজ এভরি চ্যাপ্টারই আমরা দেখেছি এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, এটাকেই আবার জিএক্স নিয়ে দেখেছি, স্পেশালি ইন সাইক্লিক কোড। সাইক্লিক কোডে আমরা অলরেডি প্রুফ করেও দেখিয়েছিলাম আমি যে হাউ দ্য এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ানকেই কেন আমি জিএক্স বা জেনারেটর পলিনোমিয়াল বলছি, অ্যান্ড ইট বিলংস টু, ইফ দ্য জিএক্স ইজ এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান দেন দ্য সাইক্লিক কোড বিলংস টু 7,4 সাইক্লিক কোড। আই হ্যাভ অলরেডি প্রুভড দ্যাট হাউ দ্য সাইক্লিক প্রপার্টি ক্যান বি ইউজ to generate this generator polynomial which is belonging to my 7,4 cyclic code. যদি একটু তোমরা দেখে নাও আমার আগের লেকচারগুলো, আই থিঙ্ক ইট উইল বি ভেরি ক্লিয়ার টু ইউ, ঠিক আছে? তো আর একটা আমরা জেনারেটর পলিনোমিয়াল শিখলাম, আর একটা এখানে আমি এখনো জেনারেটর পলিনোমিয়াল টার্মটা আমরা ইউজ করবো না, বাট কী করে আমরা ডেভেলপ করবো দ্যাট ইজ মাই অবজেক্টিভ, সেটাই আমি তোমাদের শেখাবো। তো এখানে আমরা অলরেডি দুটো পলিনোমিয়াল আমরা জেনে এসেছি, ঠিক আছে? যেটার মধ্যে এটা হচ্ছে আমাদের কাছে একটা কমন হতেই পারে, যেগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা এটা থেকে এটার সাথে ইউজ টু, ইউ আর ইউজ টু দিস পলিনোমিয়াল এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান। সো নাও প্লিজ থিঙ্ক ইন উইথ রেসপেক্ট টু দ্য বিসেজ কোড, প্লিজ থিঙ্ক উইথ রেসপেক্ট টু দ্য গ্যালোয়িস ফিল্ড। ঠিক গ্যালোয়িস ফিল্ডের কনসেপ্টে যদি আমরা ভাবি, উই ক্যান সে দ্যাট দিস এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান ইজ ইকুয়াল টু এক্স প্লাস আলফা ইন্টু এক্স প্লাস আলফা স্কোয়ার ইন্টু এক্স প্লাস আলফা টু দি পাওয়ার ফোর, রাইট? হোয়াট আর দে আলফা, আলফা স্কোয়ার, আলফা টু দি পাওয়ার ফোর, মানে কি দিস আর দ্য রুটস অফ দ্য ইকুয়েশন উই হ্যাভ অলরেডি ক্যালকুলেটেড, রাইট? যেহেতু তিনটে থার্ড অর্ডার, তো আমরা তিনটে রুট আমরা ক্যালকুলেট করে ফেলেছিলাম, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে আলফা স্কোয়ার, একটা হচ্ছে আলফা টু দি পাওয়ার ফোর। এবং আমরা অলরেডি বসিয়ে আমরা প্রুফও করেছিলাম কি যে আমরা রাইট হ্যান্ড সাইডে জিরো আসছে, অ্যান্ড আই হ্যাভ অলসো ক্যালকুলেটেড ইন ব্যাক ক্যালকুলেশন মোড দ্যাট ইজ হোয়াট আর দ্য অথেন্টিসিটি, এই তিনটেই যে ইকুয়েশনের রুট দ্যাট অথেন্টিসিটি আই হ্যাভ অলরেডি প্রুফ, রাইট, বাই ডুইং দ্য ব্যাক ক্যালকুলেশন। ওকে, অ্যান্ড ইন ইউর অ্যাসাইনমেন্ট ইউ হ্যাভ অলরেডি ক্যালকুলেটেড দ্যাট দ্য রুটস অফ দ্য ইকুয়েশন দ্যাট ইজ এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান, অ্যান্ড হাউ মেনি রুটস ইউ উইল হ্যাভ দিস, উই উইল হ্যাভ দ্য ফোর রুটস, অ্যান্ড হোয়াট আর দে আলফা, আলফা স্কোয়ার, আলফা টু দি পাওয়ার ফোর অ্যান্ড আলফা টু দি পাওয়ার এইট, ইউ হ্যাভ অলরেডি ক্যালকুলেটেড দিস থিং, ইউ হ্যাভ ডান অ্যান্ড দিস থিং আই হ্যাভ ডান, সো ইকুয়াল ইকুয়াল, রাইট? সো উই ক্যান সে দিস, সো এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু আমরা বলতে পারি যে জাস্ট সেট অফ সাম এলিমেন্টস, এটা আমরা কিন্তু অলরেডি প্রুফ করে ফেলেছি। তাহলে এটাকে আমরা যদি আমরা রুটগুলো যদি বসে যদি আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি, দেন উই উইল এগেন অবটেন দিস টাইপ অফ ইকুয়েশন, রাইট?
সো তাহলে আমরা যেহেতু আমরা এই লাইনটা এখানে বললাম যে জেনারেটর পলিনোমিয়াল ক্যান বি স্পেসিফাইড বাই আ চুজেন সেট অফ এলিমেন্টস, তাহলে এখান থেকে জাস্ট এটাকে টেনে আমরা এই দুটো লাইন কিন্তু এখান থেকে প্রুফ করতে পারি। অ্যান্ড হোয়াট আর দ্য এলিমেন্টস? অবভিয়াসলি দিস আলফা, আলফা স্কোয়ার, আলফা ফোর, আলফা টু দি পাওয়ার 8, দিস আর দ্য এলিমেন্ট, বিকজ আলফা ইজ দ্য এলিমেন্ট ইন গ্যালোয়িস ফিল্ড, ইট অ্যান এক্সটেনশন বাইনারি ফিল্ড, রাইট? ওকে, সো আমরা এই দুটো অলরেডি পড়ে এসেছি। তাহলে দেখো নেক্সট কি আমরা এটা বলতে পারি, যেটা আমি অবশ্য বললাম। ওকে, নেক্সট আমরা এবার দেখবো যে এটাকে তাহলে এই কনসেপ্ট থেকে আমরা গ্যালোয়িস জেনারেটর পলিনোমিয়ালের কনসেপ্টে কি করে আসবো, রাইট? তাহলে দেখো আরেকটা জিনিস যেটা আমরা অলরেডি শিখেছি, আলফা আলফা স্কোয়ার ইন জিএফ টু দি পাওয়ার 3 ফিল্ডে পাবো, আলফা আলফা স্কোয়ার আলফা টু দি পাওয়ার 4 ফর্ম দ্য কমপ্লেক্স কনজুগেট সেট। মনে পড়ছে কি করে মনে পড়ছে? আমি একটুখানি আমার আগে লেকচারে এটা দেখাই, যেটা আমি অলরেডি ক্যালকুলেট করে ফেলেছি। দেখো জিএফ টু টু দি পাওয়ার 3-তে আমি কিন্তু করে দেখিয়েছিলাম যে আলফা যদি একটা এলিমেন্ট হয় তার কমপ্লেক্স কনজুগেট রুট কী কী আসবে, আলফা স্কোয়ার আলফা টু দি পাওয়ার 4, এবং এই তিনটে দিয়েই আমরা যে ইকুয়েশনটা পেয়েছিলাম দ্যাট ইজ এক্স কিউ প্লাস এক্স প্লাস 1, দিস আই হ্যাভ অলরেডি ক্যালকুলেটেড, সেই জন্যই আমি কিন্তু আগে এটা করিয়েছিলাম, দ্যাটে ইউ ক্যান রিলেট দিস থিং। কেন, যদি তোমরা এটা নিজেরা খাতায় ক্যালকুলেশন না করো ইউ ক্যান্ট গেট দ্যাট ফ্র্যাগমেন্টস অফ দ্যাট দ্যাট সেই মজাটাই তোমরা পাবে না। যদি তোমরা খাতায় একদম সুন্দর করে ক্যালকুলেট করো ইউ ক্যান রিলেট ইচ অ্যান্ড এভরিথিং ইন বিসিএইচ কোড টু দ্য গ্যালোয়িস ফিল্ড, রাইট? ওকে, সো এই লাইনটার মানে বোঝা গেল, আলফা আলফা স্কোয়ার আলফা টু দি পাওয়ার 4 ফর্ম দ্য কমপ্লেক্স কনজুগেট সেট উইথ মিনিমাল পলিনোমিয়াল এক্স কিউ প্লাস এক্স প্লাস 1, যেটা আমরা অলরেডি ক্যালকুলেট করে ফেলেছি, ঠিক আছে? এবং যেহেতু আমরা দুটো ইকুয়েশন নিয়ে কাজ করছি, জিএফ টু টু দি পাওয়ার 4-এ আমরা কী পেয়েছিলাম, জিএফ টু দি পাওয়ার 4 সেটাও আমি তোমাদেরকে করিয়ে দেখেছিলাম। জিএফ টু দি পাওয়ার 4-এ দেখো যেটা আমরা করেছিলাম, দেখো আলফা যদি একটা এলিমেন্ট হয় তার কমপ্লেক্স কনজুগেট রুট কী কী বেরিয়েছিল, আলফা স্কোয়ার আলফা 4 আলফা টু দি পাওয়ার 8, এবং এই তিন এই চারটাকে দিয়েই কিন্তু আমরা কোন ইকুয়েশন পেয়েছিলাম, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1, অ্যান্ড ইট ইজ নাথিং বাট মিনিমাল পলিনোমিয়াল। সো ইন দিস কনটেক্সট আই ক্যান সে দ্যাট এম ওয়ান এক্স ইকুয়াল টু এম টু এক্স ইকুয়াল টু এম ফোর এক্স ইকুয়াল টু এম এইট এক্স দ্যাট ইজ ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1, রাইট? এটা কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, ঠিক আছে? সো দিস কমপ্লেক্স কনজুগেট সেট অফ মিনিমাল পলিনোমিয়াল এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1, এখানে আমি লিখেও দিয়েছি, দিস আই হ্যাভ অলরেডি কভার ইন মাই প্রিভিয়াস লেকচার, রাইট? তাহলে এবার দেখো এটার সাথে আমি জিএক্স কে কি করে তাহলে রিলেট করব। সো দ্য মিনিমাল পলিনোমিয়াল ক্যান বি রেফার টু দ্য জেনারেটর পলিনোমিয়াল বিকজ ইউজিং দিস সেট অফ এলিমেন্টস ইন গ্যালোয়িস ফিল্ড ইট ইজ জেনারেটেড, রাইট? তাহলে দেখো এই জেনারেটর পলিনোমিয়ালটা কি করে জেনারেট হয়েছে, বিভিন্ন ফিল এলিমেন্টকে ইউজ করেই তো জেনারেট হয়েছে। তাহলে এই এক্স কিউ প্লাস এক্স প্লাস 1 বা এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1 ক্যান বি ট্রিটেড অ্যাজ গ্যালোয়িস ফিল, এই ক্যান বি ট্রিটেড অ্যাজ জেনারেটর পলিনোমিয়াল, রাইট? ওকে, তাহলে দিস মিনিমাল পলিনোমিয়াল ইজ নাথিং বাট জেনারেটর পলিনোমিয়াল, দিস ইজ দ্য কনক্লুশন অফ দিস ফার্স্ট পার্ট, রাইট? ওকে, তাহলে এই জি এক্স কে আমরা তাহলে কিভাবে লিখতে পারি? নাও হোয়াট ইজ দ্য নোটেশন, দিস জি এক্স ক্যান বি রিটেন অ্যাজ এম ওয়ান এক্স ইন্টু এম টু এক্স ডট ডট এম আর এক্স, আরটা হচ্ছে হায়েস্ট ডিগ্রি অফ পলিনোমিয়াল, সেটা আমরা পরে আসছি, এখন জাস্ট খুব শর্টে এখন ভাবো, অত এখানে ডিটেলস এখন জানার দরকার নেই। সো জি এক্স ক্যান বি রিটেন অ্যাজ দিস ওয়ান, ওকে। এখান থেকে আরেকটা জিনিস এটাকে মডিফাই করতে হবে, কী করে আমরা মডিফাই করছি দেখো, দিস জি এক্স ক্যান বি আরেকটু অন্যরকমভাবে যদি আমরা লিখি, কী করে আমরা লিখবো আমি জাস্ট এখানে আমি একটুখানি পড়ে দেখাই। ওকে, তাহলে আমরা কী দেখলাম, জি এক্সকে আমরা কীভাবে বোঝাচ্ছি, এম ওয়ান এক্স, সরি আমি একেবারে আলটিমেট ফর্মটা লিখি, জি এক্স এর নোটেশন ইন টার্মস অফ বিসিএইচ কোড, হ্যাঁ এটা টোটালটাই কিন্তু আমি বিসিএইচ কোডে বোঝাচ্ছি, বিসিএইচ কোডে জি এক্সকে আমরা কী করে বোঝাবো, দ্যাট ইজ এলসিএম এম ওয়ান এক্স এম টু এক্স ডট ডট এম আর এক্স, ঠিক আছে? তো এটা হচ্ছে জি এক্স এর কমন নোটেশন ইন বিসিএইচ কোড, দেখো একটু হলেও কিন্তু আলাদা, রাইট? এবারে জাস্ট এই কনটেক্সটে আমি একটা ওয়ার্ডই শুধু বলবো, জাস্ট ওয়ান টার্ম দ্যাট ইজ কমন, আমি একটু আগে ঠিক এই টার্মটা কিন্তু উল্লেখ করেছিলাম, হোয়াট ইজ কমন, কমন দেখো এখানে আমি কী নিয়েছি, লিস্ট কমন মাল্টিপল, অ্যান্ড হোয়াট ডাজ ইজ হোয়াট ডাজ ইট মিন, কেন আমি এলসিএম নিলাম, আমি কেন এলসিএম নেব, আমি কেন লিস্ট কমন কমন ভ্যালুগুলোকে কেন আমি নেব, ঠিক আছে? সো দেয়ার ইজ অলসো আ লজিক বিহাইন্ড দ্যাট। ওকে, তাহলে দেখো যদি আমরা 7,4 যদি সাইক্লিক করে আমরা যদি কনসিডার করি, তাহলে আমাদের এটা কী ছিল, জেনারেটর পলিনোমিয়াল কী ছিল,
এক্স কিউব প্লাস এক্স প্লাস ওয়ান, রাইট? এবারে যখন এটাকে আমি গ্যালোয়িস ফিল্ডে যখন করলাম, আমি এটা কী কী রুট বার করলাম? আলফা, আলফা স্কোয়ার, আলফা টু দি পাওয়ার ফোর। বাট ইন কোন ফিল্ডে এটা আমরা করেছি? অবভিয়াসলি জিএফ টু টু দি পাওয়ার থ্রি ফিল্ডে। আবার এটা যখন আমরা যখন কমপ্লেক্স কনজুগেট রুট বার করলাম, তখন আমরা দেখলাম আলফা যদি একটা এলিমেন্ট হয় তাহলে তার কমপ্লেক্স কনজুগেট রুট হচ্ছে আলফা স্কোয়ার অ্যান্ড আলফা টু দি পাওয়ার ফোর, রাইট? তাহলে এখান থেকে যখন আমি দেখলাম এই তিনটে রুট, যে কোনো একটা রুট দেওয়া থাকলেই তার কমপ্লেক্স কনজুগেট রুট বাকি দুটো আসছে, এবং সেটা দিয়ে আমরা যে পলিনোমিয়ালটা ফর্ম করলাম দ্যাট ইজ নাথিং বাট মিনিমাল পলিনোমিয়াল, যেটা আমরা একটু আগেই দেখালাম, দ্যাট ইজ কি এসেছিল এক্স কিউব প্লাস এক্স প্লাস ওয়ান। অ্যান্ড উই ক্যান সে দ্যাট এখানে কিছু নেই মানে পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এম ওয়ান এক্স ইকুয়াল টু এম টু এক্স, যেহেতু আলফা স্কোয়ার, লাস্টটা কী হবে ইকুয়াল টু এম ফোর এক্স ইকুয়াল টু এক্স কিউব প্লাস এক্স প্লাস ওয়ান লিখতে পারি, ঠিক আছে? এবারে তাহলে আমি জিএক্সটা আমি তাহলে কীভাবে ডিফাইন করব? তিনটের জন্যই তো আমার একই জিএক্সের ভ্যালু আসছে, সো হোয়াট ইজ মাই জিএক্স, যেটা আমি একটু আগে লিখলাম, এলসিএম, ভেতরে কী কী থাকবে এম ওয়ান এক্স, এম টু এক্স অ্যান্ড এম ফোর এক্স, তিনটের ভ্যালুই তো সেম, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? জাস্ট একভাবে একইবারে আমরা এম ওয়ান এক্স লিখতে পারি, বিকজ তিনটের ভ্যালুই হচ্ছে এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, তাহলে লিস্ট কমন ভ্যালুটা কী হবে? এম ওয়ান এক্স বা এম টু এক্স বা এম ফোর এক্স, যে কোনো একটা কিছু লিখতে পারি, তো দিস ইজ দ্য ভ্যালু বিকামস অ্যাজ এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, সো দ্যাট উইল বি কনসিডার্ড অ্যাজ ইউর জিএক্স, ঠিক আছে? সো জিএক্স ইকুয়াল টু এক্স কিউ প্লাস এক্স প্লাস ওয়ান, সো দিস ইজ আ জেনারেটর পলিনোমিয়াল ফর বিসিএইচ কোড ইন জিএফ টু টু দি পাওয়ার কত হবে থ্রি। তাহলে এইভাবে কিন্তু আমরা সিম্পল মিনিমাল পলিনোমিয়ালের কনসেপ্ট ইউজ করে আমরা জেনারেটর পলিনোমিয়াল ইজিলি বার করতে পারি, ঠিক আছে? ওকে, সো নাও আই উইল কাম টু মাই নেক্সট পার্ট, দ্যাট ইজ নেক্সট পার্টে কী ছিল, ওকে, কনস্ট্রাকশন অফ বিসিএইচ কোড। তাহলে এবার আমরা দেখব এই কনসেপ্ট কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের বিসিএইচ কোড, বিসিএইচ কোড বিভিন্ন ধরনের মানে দিস ইজ আ বিদিন কোড, এই বিভিন্ন ধরনের মানে হচ্ছে ডিপেন্ডিং অন দ্য এরর ক্যাপাবিলিটি, এরর কারেক্টিং ক্যাপাবিলিটি, ঠিক আছে? সো এরর কারেক্টিং ক্যাপাবিলিটি অনুযায়ী উই উইল কনসিডার দ্য বিসিএইচ কোড, রাইট? সো মাই নেক্সট টপিক ইজ কনস্ট্রাকশন অফ বিসিএইচ কোড, রাইট? কনস্ট্রাকশন অফ বিসিএইচ কোড, সো প্লিজ নোট ইট ডাউন ফার্স্ট। এনি এখানে আমি একটুখানি জাস্ট একটা কথা এখানে বলে দিই, যখন আমরা বিসিএইচ কোড আমরা কনস্ট্রাক্ট করবো মানে যখন এনকোড করবো, তার আমরা জিএক্স জেনারেট করবো, এবং জিএক্স যদি আমরা জেনারেট করতে পারি উই ক্যান সে দ্য ভ্যালু অফ এন অ্যান্ড কে, উই হ্যাভ টু ফাইন্ড আউট দ্য ভ্যালু অফ এন অ্যান্ড কে, রাইট? আচ্ছা, এখানে কিছু করার আগে বিসিএইচ কোডকে জাস্ট বলা হয় টি এরর কারেক্টিং বিসিএইচ কোড, টি এরর কারেক্টিং বিসিএইচ কোড। সো হোয়াট ইজ দ্য হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ টি? টিটা হচ্ছে নাম্বার অফ এরার্স, অ্যান্ড ইন আওয়ার সিলেবাস টি ইজ ওয়ান টু অ্যান্ড থ্রি, এর বেশি কিন্তু তোমাদের নেই। আইদার হতে পারে সিঙ্গেল এরর কারেক্টিং কোড, ডবল এরর কারেক্টিং কোড অ্যান্ড ট্রিপল এরর কারেক্টিং কোড। তোমাদের সিলেবাসে আমি আবারও বলে দিলাম তিন ধরনের বিসিএইচ কোড আমরা পড়বো, একটা হচ্ছে যেটা আজকে আমরা টোটালটাই কমপ্লিট করবো, একটা হচ্ছে সিঙ্গেল এরর কারেক্টিং কোড, ডবল এরর কারেক্টিং কোড অ্যান্ড ট্রিপল এরর কারেক্টিং কোড বা ট্রিপল এরর কারেক্টিং কোডটাই হচ্ছে মোস্টলি ইম্পর্টেন্ট, এটা আর এটা, এটা তো সোজা। ডবল এরর এরর কারেক্টিং কোড অ্যান্ড ট্রিপল এরর কারেক্টিং কোড আর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ফর ইউর সিলেবাস, রাইট? ওকে, এবার আমরা একটু এখানে ফিরে আসি। We see that from the concept of cyclic code, any BCH code can be written as T error correcting BCH code, যেটা আমি একটু আগে বললাম, and the block length, very important part, the block length n of the BCH code can be defined as n equal to 2 to the power m minus 1, right? So what is the length of the code one? How can it be defined? That is n equal to 2 to the power m minus 1. এই প্রত্যেকটা ফর্মুলা কিন্তু তোমাদেরকে জানতে হবে। And এই 2 to the power m টা আমরা কোথা থেকে পেয়ে যাব? From the specification of your Galois field. তাহলে m এর ভ্যালু আদার হতে পারে 3, আদার হতে পারে 4, আদার হতে পারে 5.
নাথিং এলস, রাইট? তাহলে যদি আমাদের গ্যালিস ফিল্ডের ভ্যালু জানা থাকে, উই ক্যান ইজিলি ক্যালকুলেট দ্য লেন্থ অফ দ্য কোড ওয়ার্ড ইন বিসিএইচ কোড, ঠিক আছে? ওকে, নাও দ্য জেনারেটেড পলিনোমিয়াল জিএক্স অফ টি অ্যালোকেটিং বিসিএইচ কোড ক্যান বি গিভেন বাই, যেটা আমরা একটু আগে পড়লাম, শুধু একটা লিটল বিট চেঞ্জ হবে, যেটা হচ্ছে এম ওয়ান এক্স এম টু এক্স, বাট আপ টু এটা নোটেশন হচ্ছে এম টু টি। টি যেহেতু হচ্ছে নাম্বার অফ এরর, তো তার উপর ডিপেন্ড করে কত দূর অবধি আমরা মিনিমাম পলিনোমিয়াল নেব, দ্যাট উইল বি ডিপেন্ডেন্ট অন দ্য নাম্বার অফ এরর ইট ক্যান বি কারেক্টেড। ইফ দ্য টি এর ভ্যালু যদি টু হয়, ইট উইল বি আপ টু এম ফোর। ইফ দ্য টি এর ভ্যালু যদি থ্রি হয়, ইট উইল বি আপ টু এম সিক্স। অ্যান্ড ইফ দ্য টি এর ভ্যালু যদি ওয়ান হয়, যদি সিঙ্গেল এরোকেটিং কোড হয়, ইট উইল বি অনলি এম ওয়ান এক্স অ্যান্ড এম টু এক্স, রাইট? ওকে, অ্যান্ড আনাদার মোস্ট থিং, দ্যাট ইজ দ্য ডিগ্রি, দ্য জেনারেটর পলিনোমিয়াল যেটা আমরা ডিফাইন করব, দ্য ডিগ্রি অফ জেনারেটর পলিনোমিয়াল, সরি, দ্য ডিগ্রি অফ জেনারেটর পলিনোমিয়াল দ্যাট ইজ ডিফাইন্ড অ্যাজ আর। তাহলে দেখো, আমরা কিন্তু এন এর ভ্যালু পেয়ে গেছি, আর এর ভ্যালু পেয়ে গেছি, টু টু দি পাওয়ার এম অলসো আর নোন টু আস, রাইট? তাহলে এবার আমাদের কার্ভ ভ্যালু বার করা বাকি, দ্যাট ইজ কে, নাম্বার অফ মেসেজ বিটস, রাইট? অ্যান্ড হোয়াট ইজ দ্য ভ্যালু অফ কে? কে ইকুয়াল টু হচ্ছে টু টু দি পাওয়ার এম মাইনাস ওয়ান মাইনাস আর। এই কনসেপ্টটা আমরা লাগাবো, আমরা যখন একটা প্রবলেম করবো তখন আমরা ইজিলি খুব ভালো করে দেখে নেবো হাউ উই ক্যান ক্যালকুলেট দ্য ইনফরমেশন লেন্থ, দ্যাট ইজ কে। সো কে ইকুয়াল টু ফর্মুলা কি? টু টু দি পাওয়ার এম মাইনাস ওয়ান মাইনাস আর, ওয়্যার আর ইজ দ্য ডিগ্রি অফ দ্য জেনারেটর পলিনোমিয়াল দ্যাট উইল বি জেনারেটেড, রাইট? টু টু দি পাওয়ার এম এর ভ্যালু যদি জানা থাকে, আর এর ভ্যালু যদি জানা থাকে, উই ক্যান ইজিলি ক্যালকুলেট দ্য ভ্যালু অফ কে। অ্যান্ড যদি টু দি পাওয়ার এম এর ভ্যালু জানা থাকে, উই ক্যান ইজিলি ক্যালকুলেট দ্য ভ্যালু অফ এন, রাইট? তাহলে এখান থেকে আমরা এনকে পেয়ে গেলাম, ঠিক আছে? সো এই কয়েকটা ফর্মুলা ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইয়োর সাবজেক্টিভ কোয়েশনস অ্যাজ ওয়েল অ্যাজ ফর ইয়োর এমসিকিউ কোয়েশনস, ওকে? নাও এবার আমরা আস্তে আস্তে একটু প্রবলেমের দিকে আসি, কী ধরনের প্রবলেম দেয়, প্রবলেম দিয়ে বোঝাই, কারণ এমনি থিওরিটিক্যাল বোঝানোর থেকে প্রবলেম দিয়ে বোঝানো ইজ ভেরি মাচ ইজি, আই থিঙ্ক, রাইট? আচ্ছা, এবারে দেখো, ধরো তোমাকে আমি একটা প্রবলেম দিলাম, দ্যাট ইজ কনস্ট্রাক্ট ডবল এরর কারেক্টিং বিসিএইচ কোড ওভার জিএফ টু টু দি পাওয়ার ফোর, ওকে? সো হাউ ইউ ক্যান ডু দ্যাট, কনস্ট্রাক্ট ডবল এরর কারেক্টিং বিসিএইচ কোড ওভার জিএফ টু টু দি পাওয়ার ফোর। আমাকে একটা বিসিএইচ কোড জেনারেট করতে হবে, যেটা কিনা দুটো ম্যাক্সিমাম আপ টু টু ম্যাক্সিমাম এরার্স ইট ক্যান বি ডিটেক্টেড অ্যান্ড কারেক্টেড, অ্যান্ড হোয়াট উইল বি দ্য জেনারেটেড পলিনোমিয়াল, হোয়াট উইল বি দ্য লেন্থ অফ দ্য ইনফরমেশন কোড, অ্যান্ড হোয়াট উইল বি দ্য টোটাল কোড ওয়ার্ড লেন্থ, অল ইট উইল বি ক্যালকুলেটেড। তাহলে এখান এই কোয়েশ্চেনটা থেকে আমি এমন একটা বিসিএইচ কোড আমাকে জেনারেট করতে বলেছে, যেখান থেকে উই ক্যান ক্যালকুলেট জিএক্স, উই ক্যান ক্যালকুলেট দ্য ভ্যালু অফ এন অ্যান্ড দ্য ভ্যালু অফ কে। খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, দিস থ্রি উইল বি ক্যালকুলেটেড, ইটস আ ইউজ ইউর অবজেক্টিভ ফ্রম দিস কোয়েশ্চেন। এই ধরনের কোয়েশ্চেনই কিন্তু পরীক্ষা আসে, রাইট? তাহলে আমরা এখান থেকে কি করে ফর্ম করব, কনস্ট্রাক্ট, আমি যে কোয়েশ্চেনটা বলেছি, কনস্ট্রাক্ট ডবল এরর কারেক্টিং বিসিএইচ কোড, এই ধরনের কোয়েশ্চেনই কিন্তু দেয়, কনস্ট্রাক্ট ডবল এরর কারেক্টিং বিসিএইচ কোড ওভার জিএফ টু টু দি পাওয়ার ফোর, রাইট? তাহলে আমরা করে দেখি, আমি এখানে আনসারটা করে দিয়েছি, বাট আমি তোমাদের করে দেখাবো কি করে উই ক্যান, বাট ইউজিং দ্য কনসেপ্ট অফ মাই প্রিভিয়াস লেকচার, সেই মিনিমাল পলিনোমিয়াল, ঠিক আছে? ওকে, তাহলে আমরা স্টেপ ওয়ান করে এগোই। সো হোয়াট ইজ মাই ফার্স্ট স্টেপ? ডবল এরর কারেক্টিং, রাইট? সো দিস ইজ দ্য কি পয়েন্ট, ডবল এরর কারেক্টিং। ডবল এরর কারেক্টিং মিন্স এখান থেকে আমরা কি কনক্লুশন ড্র করতে পারি, দ্যাট মিন্স টি ইকুয়াল টু টু, বিকজ উই আর কনসিডারিং বিসিএইচ কোড অ্যাজ টি এরর কারেক্টিং বিসিএইচ কোড, রাইট? সো ডবল এরর কারেক্টিং মিন্স টি ইকুয়াল টু টু, ওকে? নেক্সট মাই সেকেন্ড টার্ম, হোয়াট উইল বি দ্য জিএক্স রিপ্রেজেন্টেশন, জেনারেটর পলিনোমিয়াল রিপ্রেজেন্টেশন। তাহলে হোয়াট উইল বি মাই সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপ ইজ জেনারেটর পলিনোমিয়াল রিপ্রেজেন্টেশন, রাইট? অ্যান্ড হোয়াট ইজ দিস, জিএক্স ইকুয়াল টু এলসিএম, প্লিজ আমি এগেন এখানেও আরেকবার বলে দিই, হোয়াট ইজ দ্য ফান্ডা, হোয়াট ইজ দ্য অবজেক্টিভ অফ এলসিএম, প্লিজ বি ক্লিয়ার অ্যাবাউট দ্যাট, ইটস নাথিং বাট দ্য কনসেপ্ট অফ ফর্ম মিনিমাল পলিনোমিয়াল,
যে কোনো যে যে কমপ্লেক্স কনজুগেট আমরা নিচ্ছি প্রত্যেকটারই একই আমরা পলিনোমিয়াল কিন্তু বার করছি। তো দ্যাটস ওয়াই প্রত্যেকটারই থেকে যদি একই পলিনোমিয়াল পাই, আমি তো একই পলিনোমিয়াল বারবার মাল্টিপ্লাই করবো না, আমি জাস্ট কমন পার্টটুকু নেবো। তো দ্যাটস ওয়াই উই আর ইউজিং দিস এলসিএম, দিস ইজ দ্য সিগনিফিকেন্স অফ দিস ওয়ার্ড। সো এলসিএম কি হবে, কত দূর অব্দি যাবে, M1x, M2x, আপ টু M2tx, রাইট? তাহলে এখানে কিন্তু টি এর ভ্যালু 2, তার মানে আপ টু কত দূর অব্দি আমি এক্সটেন্ড করবো, M4। সো M1x ইন্টু M2x, M3x অ্যান্ড M4x, রাইট? ক্লিয়ার? ওকে, নাও আগে এখানে একটা জিনিস আমি বলে দিই, হোয়াট ইজ দিস, এটা নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো কি এটা, নাথিং বাট এম এক্স মানেই হচ্ছে মিনিমাল পলিনোমিয়াল। মিনিমাল পলিনোমিয়াল মানে দ্য পলিনোমিয়াল উইচ ইজ ফর্মড ইউজিং কি, কমপ্লেক্স কনজুগেট রুট, কমপ্লেক্স লিখছি না, কনজুগেট রুট, রাইট? ওকে, সো তাহলে দেখো, তাহলে M1x মানে কি, M1x মানে কি, হ্যাঁ M1x মানে কি, M1x ইজ নাথিং বাট মিনিমাল পলিনোমিয়াল, একদম স্টেপ বাই স্টেপ বুঝবে, মিনিমাল পলিনোমিয়াল অফ অফ হোয়াট, অফ আলফা, বিকজ আলফা টু দি পাওয়ার 1, কিছু নেই মানে 1, বিকজ হিয়ার ইট ইজ 1, রাইট? আচ্ছা, এম টু এক্স মানে মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা স্কোয়ার, ক্লিয়ার? এম থ্রি এক্স মানে দিস ইজ 3, তার মানে মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা কিউব, ক্লিয়ার? অ্যান্ড এম ফোর এক্স মানে মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা টু দি পাওয়ার 4, বিকজ দিস ইজ 4, একদম ক্লিয়ার? এবার জাস্ট মিনিমাল পলিনোমিয়ালের ভ্যালুগুলো আমরা ডিফাইন করে নেব, যেগুলো কমন পার্ট সেই কমন পার্টগুলো নেব, যেগুলো কমন পার্ট নয় তাকে আমরা রেখে দেবো, তার সাথে মাল্টিপ্লাই করবো, আর কিছুই না। ওকে, তাহলে এবার দেখো, এবার যেটা আমাদের, যেটা আমি আগের লেকচারে আমি বলেছিলাম, সেই যে টেবিলটা, যদি না টেবিল জানা থাকে তাহলে কিন্তু পরীক্ষায় ইউ হ্যাভ টু ড্র দ্য টেবিল ফার্স্ট, ইউ হ্যাভ টু ক্যালকুলেট দ্য ভ্যালু, কারণ টোটালটাই হচ্ছে ম্যাথামেটিক্স, আমি আগেও বলেছিলাম। সো প্লিজ সি দিস ওয়ান, আলফা, তাহলে আলফা যদি আমার একটা এলিমেন্ট হয়, তার মিনিমাল পলিনোমিয়াল কি বেরিয়েছিল, যেহেতু আমরা জিএফ টু দি পাওয়ার 3 তে আছি কিন্তু, হ্যাঁ আমি সেই জন্য কিন্তু এটা করছি। আচ্ছা, তাহলে আচ্ছা এখানে আমি আরেকটা কোয়েশ্চেন একটু, সরি এক মিনিট, এটা না আমি একটুখানি, যেটা আমি কোয়েশ্চেনটা দিয়েছিলাম টু দি পাওয়ার 4 ছিল, এটা এখানে লিখে রাখি, এটা কিন্তু আমরা ক্যালকুলেট করছি জিএফ টু টু দি পাওয়ার 4, জিএফ টু দি পাওয়ার 4 ক্যালকুলেট করছি। হ্যাঁ আমি একটু আপার ফাংশন দিয়ে বোঝাই, তাহলে তোমাদের জিএফ টু দি পাওয়ার 3টা বুঝতে সুবিধা হবে, যেটা দেওয়া থাকবে তার রেসপেক্টে মিনিমাল পলিনোমিয়াল কিন্তু বার করতে হবে। হ্যাঁ, তাহলে জিএফ টু দি পাওয়ার 4 ফিল্ডে দেওয়া আছে। ওকে, তাহলে আমি তাহলে টু দি পাওয়ার 4টা খুলি। ওকে, টু দি পাওয়ার 4টাও আমি করিয়ে দিয়েছিলাম। তাহলে ফার্স্ট লাইনটা কি আছে দেখো, M1x মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা, তাহলে আলফা যদি তোমার কাছে যদি একটা রুট হয়, আলফা যদি তোমার কাছে একটা যদি এলিমেন্ট হয়, তার মিনিমাল পলিনোমিয়াল তোমার কি বেরিয়েছিল, জিএফ টু দি পাওয়ার 4 এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1 বেরিয়েছিল। তো তাহলে হোয়াট ইজ দ্য ভ্যালু অফ M1x, দিস M1x, হোয়াট ইজ দ্য ভ্যালু অফ দিস M1x, তাহলে M1x ইকুয়াল টু আমি কি লিখতে পারবো, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1, ক্লিয়ার? M1x। আচ্ছা, এবারে কি আছে, M2x, M2x মানে হচ্ছে আলফা স্কোয়ার। দেখো এখানে কি আছে, এই যে সেই একই জিনিস, তাহলে আলফা স্কোয়ারের জন্য আমরা কি পেয়েছিলাম, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1। সো প্লিজ রাইট ইট ডাউন, M2x ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো M3x মানে হচ্ছে আলফা টু দি পাওয়ার কিউব, তাহলে দেখো আলফা টু দি পাওয়ার কিউবের জন্য আমরা কোনটা পেয়েছিলাম, আলফা টু দি পাওয়ার কিউবের জন্য কিন্তু আমরা পেয়েছিলাম হচ্ছে আবার নতুন, নতুন মানে কি পেয়েছিলাম, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স কিউব প্লাস এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস 1। এটা কিন্তু সুন্দর করে কিছুই না, জাস্ট রুটগুলো বসিয়ে পলিনোমিয়াল বানানো, কিন্তু ক্যালকুলেশন যেন ভুল না হয়, ক্যালকুলেশন ভুল হলে কিন্তু সব গেল, রাইট? তাহলে আলফা কিউবের জন্য আমরা কি পেয়েছিলাম, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স কিউব প্লাস এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস 1। সো উই ক্যান রাইট ইট, এম থ্রি এক্স ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স কিউব প্লাস এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস 1। আরেকটা কি বাকি আছে, দ্যাট ইজ এম ফোর, এম ফোর মানে হচ্ছে আলফা টু দি পাওয়ার 4,
দেখো আলফা টু দি পাওয়ার ফোর, আলফা টু দি পাওয়ার ফোর কিন্তু আবার সেই কমন পার্ট, দ্যাট ইজ সেম জিনিস, এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান। সো রাইট ইট ডাউন, এম ফোর এক্স ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান, রাইট? ওকে, সো তাহলে আমরা এবার জাস্ট সিম্পল ফর্মুলাতে আমরা ফেলে দেবো, মানে জি এক্স এর ফর্মুলা কোনটা, দিস ওয়ান, এলসিএম, এতগুলো ভ্যালুর মধ্যে কমন ভ্যালু। তাহলে দেখো এখানে এম ওয়ান এক্স, এম টু এক্স আর এম ফোর এক্স তিনটের ভ্যালুই তো সেম, তাহলে তিনটের ভ্যালু থেকে আমি একবারে জাস্ট লিখতে পারি এম ওয়ান এক্স অথবা এম টু এক্স অথবা এম ফোর এক্স, কেন তিনটের ভ্যালুই সেম, তার সাথে কে মাল্টিপ্লাইড হবে, এম থ্রি এক্স, বিকজ দিস ইজ দ্য আনাদার পলিনোমিয়াল। সো হোয়াট উইল বি দ্য ভ্যালু অফ দ্যাট জি এক্স, তাহলে জি এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এম ওয়ান এক্স ইন্টু এম থ্রি এক্স। আই থিঙ্ক ইট উইল বি ভেরি ক্লিয়ার টু ইউ। ওকে, তাহলে এম ওয়ান এক্স এর ভ্যালু কত, এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স প্লাস ওয়ান ইন্টু কি মাল্টিপ্লাই হবে, এই জিনিসটা মাল্টিপ্লাই হবে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স কিউ প্লাস এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, এটাকে যদি আমি একেবারে ক্যালকুলেট করি, আমার যেহেতু এখানে আমি নিজে করে রেখেছিলাম, তাই জন্য তোমরা প্লিজ ক্যালকুলেট করে দেখে নিও ইফ ইট ইজ রাইট অর রং। এক্স টু দি পাওয়ার এইট, এক্স টু দি পাওয়ার সেভেন, এক্স টু দি পাওয়ার সিক্স, আর কমন পার্টগুলো মানেই হচ্ছে এক্সর অপারেশন, মানে জিরো, এক্স টু দি পাওয়ার সিক্স প্লাস এক্স টু দি পাওয়ার ফোর প্লাস ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা এটা পেলাম এক্স টু দি পাওয়ার এইট প্লাস এক্স টু দি পাওয়ার সেভেন প্লাস এক্স টু দি পাওয়ার সিক্স প্লাস এক্স টু দি পাওয়ার ফোর প্লাস ওয়ান। সো দিস ইজ দ্য জি এক্স অফ মাই বিসিএইচ কোড। তাহলে এই যে আমাকে বলেছে যে কনস্ট্রাক্ট ডবল এরর কারেক্টিং বিসিএইচ কোড ইন জিএফ টু টু দি পাওয়ার ফোর, তাহলে এই এমন একটা বিসিএইচ কোড আমি কনস্ট্রাক্ট করলাম যেটা জি এক্স হচ্ছে এত, এই জি এক্স দিয়ে যদি আমি ক্যালকুলেট করি ইট উইল বি এবল টু ডিটেক্ট অ্যান্ড কারেক্ট আপ টু টু এরর্স, রাইট? তাহলে এবার যদি আমি বলি, সো হোয়াট ইজ দ্য ভ্যালু অফ এন অ্যান্ড কে, হোয়াট ইজ দ্য ইনফরমেশন লেন্থ অ্যান্ড হোয়াট ইজ দ্য কোড ওয়ার্ড লেন্থ, হাউ উই ক্যান ক্যালকুলেট, ইউ ক্যান ক্যালকুলেট ফ্রম দিস ভ্যালু। হাউ? বিকজ আই হ্যাভ প্রিভিয়াসলি অলরেডি এক্সপ্লেন দ্যাট এন ইকুয়াল টু ফর্মুলা কি, টু টু দি পাওয়ার এম মাইনাস ওয়ান, অ্যান্ড হোয়াট ইজ টু টু দি পাওয়ার এম, এখানে আমরা কোন ফিল্ডে কাজ করছি, টু টু দি পাওয়ার ফোর, তার মানে টু টু দি পাওয়ার ফোর মাইনাস ওয়ান, সো দিস ইজ ফিফটিন। তাহলে এই বিসিএইচ কোডটা দিয়ে যে কোড ওয়ার্ড আমরা জেনারেট করবো, হোয়াট উইল বি দ্য লেন্থ অফ দ্য কোড ওয়ার্ড, দ্যাট ইজ ফিফটিন, রাইট? তাহলে এবার দেখো, সো হোয়াট ইজ, তার মধ্যে মেসেজ কতটা রয়েছে, হোয়াট ইজ দ্য ভ্যালু অফ কে। আচ্ছা, তার আগে আমরা দেখি হোয়াট ইজ আর, আর মানে হচ্ছে হায়ার অর্ডার ডিগ্রি অফ, হায়েস্ট ডিগ্রি অফ জেনারেটর পলিনোমিয়াল, রাইট? হায়েস্ট ডিগ্রি অফ জি এক্স, তো সেটা কত, দ্যাট ইজ এইট, রাইট? সো হোয়াট ইজ ইয়োর কে, কে ইকুয়াল টু কত ছিল, টু টু দি পাওয়ার এম মাইনাস ওয়ান মাইনাস আর, সো দ্যাট ইজ নাথিং বাট এন মাইনাস আর, সো দিস ইজ ইকুয়াল টু ফিফটিন মাইনাস এইট, দ্যাট ইজ সেভেন। ওকে, তাহলে আমরা যে ডবল এরর কারেক্টিং কোড বিসিএইচ কোড জেনারেট করলাম, সো দিস ইজ নাথিং বাট ফিফটিন কমা সেভেন বিসিএইচ কোড, যদি টোটাল লেন্থ ফিফটিন, তার মধ্যে সাতটা হচ্ছে মেসেজ, বাকি আটটা হচ্ছে আমার প্যারিটি বিটস, রাইট? তাহলে এইভাবে আমরা যে কোনো বিসিএইচ কোড জেনারেট করতে পারি, আমরা যদি জানতে পারি যে হাউ মেনি এরর্স ইট ক্যান বি এবল টু ডিটেক্ট অর কারেক্ট, রাইট? এবার তোমাদের যেটা থাকবে আমি জাস্ট পিডিএফ আমি শেয়ার করে দেবো, যদি আমাদের তিনটে এরর কারেক্টিং কোড হয়, যদি ট্রিপল এরর কারেক্টিং কোড হয়, হাউ দ্য জিএক্স ক্যান বি ক্যালকুলেটেড। বাট তার আগে তোমাদেরকে যেটা করতে হবে ইজ ভেরি ইম্পর্টেন্ট, নাহলে তোমরা এটা করতে পারবে না, দ্যাট ইজ এক্স টু দি পাওয়ার ফাইভ প্লাস এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই রুট ক্যালকুলেশন আমি এখানে করে দিয়েছি, এবং সেখান থেকে তোমাকে মিনিমাল পলিনোমিয়ালের ভ্যালুগুলো ক্যালকুলেট করে ফেলতে হবে, আদারওয়াইজ ইউ কান্ট কনস্ট্রাক্ট ট্রিপল এরর কারেক্টিং বিসিএইচ কোড, রাইট? আর এই প্রসঙ্গে আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যদি আমি বলতাম, যদি আমি বলতাম কনস্ট্রাক্ট সরি সিঙ্গেল এরর কারেক্টিং বিসিএইচ কোড, এটা ভীষণ ইজি, ইন আমি জিএফ টু দি পাওয়ার ফোরই বললাম, কি হবে সিঙ্গেল এরর কারেক্টিং মানে হচ্ছে টি ইকুয়াল টু ওয়ান, রাইট? সো হোয়াট ইজ মাই জি এক্স, তাহলে জি এক্স ইকুয়াল টু কি হবে, এল সি এম এম ওয়ান এক্স ইন্টু এম টু এক্স, আর তো কিছু হবে না, বিকজ টি টু টি, টু টি মানে হচ্ছে টু ইন্টু ওয়ান মানে এম টু এক্স। এবার দেখো জি এফ টু, আর এম ওয়ান এক্স মানে কি, মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা, আর এম টু এক্স মানে কি, মিনিমাল পলিনোমিয়াল অফ আলফা স্কোয়ার,
তাই তো? আর আলফা আলফা স্কোয়ারের দুটো ভ্যালুই হচ্ছে গিয়ে তোমার সেম। সো হোয়াট ইজ মাই জিএক্স? তাহলে জিএক্স ইকুয়াল টু আমি কী পাবো, এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার সিঙ্গেল এরর কারেক্টিং কোডের জন্য জিএক্স, মানে জেনারেটর ফর্মুলা। সো হোয়াট ইজ দ্য ভ্যালু অফ এন অ্যান্ড কে? এন ইকুয়াল টু কি হবে, টু টু দি পাওয়ার এম মাইনাস 1, তার মানে টু টু দি পাওয়ার 4 মাইনাস 1, সো 15। অ্যান্ড হোয়াট ইজ ইউর আর? আর মানে হচ্ছে গিয়ে তোমার হায়ার অর্ডার ডিগ্রি অফ জেনারেটর ফর্মুলা, তার মানে 4। অ্যান্ড হোয়াট ইজ দ্য ভ্যালু অফ কে? কে ভ্যালু কি হবে, টু টু দি পাওয়ার এম মাইনাস 1 মাইনাস আর, তার মানে এন মাইনাস আর, সো দিস ইজ ইকুয়াল টু 15 মাইনাস 4, দ্যাট ইজ 11। সো সিঙ্গেল ইটারেটিং কোডে যদি জিএক্স যদি এক্স টু দি পাওয়ার 4 প্লাস এক্স প্লাস 1 হয়, ইট উইল বি আ 15,11 বিসিএইচ কোড, রাইট? তাহলে 15টা হচ্ছে টোটাল কোড ওয়ার্ড লেন্থ, যার মধ্যে 11 হচ্ছে গিয়ে তোমার মেসেজ বিটস থাকবে, আর বাকি 4টা আমি প্যারিটি বিটস অ্যাড করতে পারবো, রাইট? সো ইন দিস ওয়ে ইউ ক্যান ইজিলি কনস্ট্রাক্ট দ্য বিসিএইচ কোড ডিপেন্ডিং অন ইটস এরর কারেক্টিং ক্যাপাবিলিটি। I think it will be very helpful to you. In my next lecture, I will cover the error syndrome and total decoding part. This is a very, very important and interesting mathematics over there. Many important, many new formulas will be there, like Galois field. Okay, so I think it will be very enjoyable for you. In my next lecture, I will upload the decoding portion and error syndrome portion of BCH code. So till then, enjoy this.